এটা হচ্ছে লাড্ডু। 7টা বাচ্চার মধ্যে কিন্তু বড়। আপনার 6 মাস পরে কিন্তু আমি 7টা বাচ্চা মিনিমাম 40 থেকে 50,000 টাকা বিক্রি করতে পারবো। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আসলে ছাগল নিয়ে পাগল হয়ে যাওয়ার উপক্রম। কথা আছে যে ছাগল পালে পাগল, আমার মনে হচ্ছে তাই। আপনারা জানেন সবাই বৃষ্টির সময় প্রায় 1 সপ্তাহ ধরে প্রতিদিন বৃষ্টি হচ্ছে কন্টিনিউয়াসলি, সারাদিন। এদিকে আপনার ছাগলের তো খাবার নাই, ক্ষেতের ঘাস হয়ে দেখেন যে জালি ঘাস। এখন এগুলো নিয়ে আপনার দেখেন যে পাতা পুঁতে সব দিয়ে একদম বেতৃষ্ণার মধ্যে আছে। 10টা ছাগল বাচ্চা কাচ্চা দিয়ে এখন এগুলো খাবার দিব, তো দেখতে থাকুন। দর্শক, ছাগল পালন আপনার একটু কষ্ট, কিন্তু কষ্ট ফলাফল কিন্তু আমার এখন 7টা বাচ্চা। ইনশাআল্লাহ আল্লাহ বাচ্চায় রাখলে আপনার 6 মাস পরে কিন্তু আমি 7টা বাচ্চা মিনিমাম 40 থেকে 50,000 টাকা বিক্রি করতে পারবো। এটা কিন্তু 6 মাসেই। এবং আমার ছাগল পালা কিন্তু বছরে 2বার করে বাচ্চা দেয়। এবং 3টা বড় ছাগল দেখতে পাচ্ছেন, আপনারা দেখছেন আর কি, দেখাবো গাছ দেওয়ার সময়। এবং এর থেকে কিন্তু বছর 2বার বাচ্চা যদি 3টা বা 2টা করে দেয় তখন 6টা বা 6 থেকে 12টা বাচ্চা হবে। এই আর কি, যদি কষ্ট আপনার সহ্য করতে হবে। দর্শক, যে কটা ঘাস দেখতে পাচ্ছেন এটা কিন্তু আপনারা একবারে খাবার, তা হবে না। এর মধ্যে বসিয়ে দেবো, হালকা পুরে দিয়ে এখন মিশাই দেবো, দেখতেই থাকুন। দর্শক, এটা হচ্ছে লাড্ডু। 7টা বাচ্চার মধ্যে কিন্তু বড়। তো উনি কিন্তু ঘাস টাস কিছুই খান না, বেশিরভাগই ভুসি বা আমি যা খাই বা আমরা যা খাই ওনারও তাই খাওয়া লাগে। আপনার উনি খাটায় ঘুমায়। আমরা এই ঈদের মধ্যে উনি সেমাইও খাইছে, সব কিছু ওনার সব কিছুই থাকে। বেশিরভাগ সময় তিনি খাটেই থাকে, ওর মার কাছে খুব কম সময় থাকে। আর এই যে এগুলো তো দেখতে পাচ্ছেনই, এগুলো আপনার ওর ছোট আর কি, 1-1.5 মাস বয়স হয়েছে। খাবারগুলো রেডি করা হচ্ছে। আসলে আপনার সফলতার কাছে যাইতে হলে আপনাকে একটু পরিশ্রম করতে হবে। ছাগল আপনার বৃষ্টির সময় বেশি কষ্ট করতে হয়, অন্যান্য সময় কিন্তু আপনি এই খাবারগুলো তো দেওয়া হয় না। আপনার মাথায় এমনি যে ঘাস থাকে ওইগুলো এনেই খাওয়ানো হয় আর কি। এখন ওই উপায়টা নাই, মাথায় কেদা, তো এই জন্য আপনার মাথা যাইতে পারতেছে না বা খাবারগুলো আনতে পারতেছে না। আর আপনার মাছ বেশ কিন্তু খরচ ছিল, এই জন্য আপনার ঘাসগুলো হইতে পারে না, বড় হইতে পারে নাই। এই জালি ঘাস আপনার এখন এনে এই দিকে লাগতেছে আর কি। তো এই খাবার রেডি, দেখেন। দর্শক, এটা হচ্ছে বড় ছাগল আর এটা হচ্ছে মায়ের ছাগল আর কি। এটা কিন্তু আপনার এর আগেও দেখাচ্ছি 7বার বাচ্চা দিছে, আর এটা হচ্ছে আপনার 5বার বাচ্চা দিছে। দর্শক, এটা হচ্ছে সবচেয়ে বড় ছোটো ছাগল। আর এটা যেটা লাড্ডু বললাম এটা হচ্ছে ওরই বাচ্চা, প্রথমবার বাচ্চা দিছে। ওর 3 মাস বয়স। মাসাল্লাহ এখন কিন্তু বিক্রি করবো না অবশ্য, 6-7 হাজার টাকা কিন্তু যায়। এই হচ্ছে বর্তমান অবস্থা আমার ছাগলের। দর্শক, আপনার ছাগলে পাগল বানাইলেও সর্বশেষ কিন্তু আপনার লাভ আছে। এই যে একটু বৃষ্টিতে একটু কষ্ট হয় যেটা বললাম আর কি, আপনার অন্যান্য সময় কিন্তু অতটা কষ্ট হয় না। আপনার খাবার রেডি থাকলে অত কষ্ট হয় না। তো যাই হোক, যারা ছাগল পালেন বা পালার ইচ্ছা আছে আমি তাদের বলবো যে পালবেন। যদি ঠিকঠাক পরিকল্পনা করেন তাহলে আপনার ছাগলে কিন্তু লাভবান হতে পারবেন। এবং আমি কিন্তু বছর ইনশাল্লাহ 1 লাখ টাকার উপরে কিন্তু আমি 3টা ছাগল থেকে লাভ করি, এটাই আর কি। তো আজকে ভিডিও এখানে শেষ করছি, কেমন লাগবে কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।